কাশিদাসী মহাভারত বন পর্ব ছাব্বিশ পাণ্ডবগণে দ্বৈতবনে গমন ও মার্কণ্ডেয় মুনির আগমন নগরে চলিলেন যদুপতি যুধিষ্ঠির জিজ্ঞাসেন ভাতৃগণ প্রতি দ্বাদশ বৎসর আমি নিবসি বনে যজ্ঞবান দেখ যথা বঞ্চি হৃষ্ণমনে পক্ষে থাকে ফল পুষ্পরাশি সজল সুস্থল যথা আছে সিদ্ধ ঋষি অর্জুন বলেন সব তোমাতে গোচর মুনিগণ হইতে তুমি জ্ঞাত চরাচর দ্বৈত নামে মহাবন অতি মনোরম সাধু সিদ্ধ ঋষি আদি মুনির আশ্রম তথায় চলহ সবে যদি লয়মন এত শুনি আকদার দেন ধর্মের নন্দন নিজ নিজ জানা হে চলেন পাণ্ডব সঙ্গেতে চলিল যত দ্বিজ মুনি সব দ্বৈত কাননের গুণ না যায় বর্ণন গন্ধর্ব চারণ থাকে মুনি অগণন তমাল কদম্ব তাল শিরিশ বিয়াল অর্জুন খরচুরম্ব আম্র সুরসাল পারিজাত বকুল চম্পক কুরুব নানা জাতি পশু হস্তিগণ মরুব ময়ূর কোকিল সদা সদাভ্রমে সরলিতুযুক্ত বন লোক মনোরমে দেখিয়া উল্লাসযুক্ত পাণ্ডবের মন আশ্রম করিল তথা সব মুনিগণ সেই বনে যত ছিল তাপস ব্রাহ্মণ যুধিষ্ঠিরে আসি সবে করে সম্ভাষণ হেনকালে আসে মার্কণ্ডেয় মুনিবর যমদগ্নি সমতেজ দিব্য জটাধর প্রণমিয়া যুধিষ্ঠির দিলেন আসন যুধিষ্ঠিরে দেখিয়া হাসিল তপধন দেখিয়া বিস্ময়চিত কহেন ভূপতি কি হেতু হাসিলা কহমুনি মহামতি সব ঋষিগণ দুঃখী দেখিয়া আমারে তোমার কি হেতু হাস্য না বুঝি অন্তরে মৃদু হাস্য করি মুনি বলেন তখন যে হেতু হাস্য সুনহ রাজন যেমতি রাজন তুমি ভার্জলার সংহতি সর্বভোগ জীবনে করিলে বসতি এই রূপে প্রবের রাম রঘুর নন্দন শহীদ যান আর অনুজ লক্ষণ পিতৃসত্ত্ব পালিবারে করি বনবাস অবহেলে দশস্কন্ধে করিলেন নাশ অক্রমেয় বলরাম অক্রমেয় গুণ সত্যে বিচলিত নাহি হন কদাচন তিন লোক যিনিবারে ইঙ্গিতেতে পারে সত্যের কারণ শিরে জটাভার ধরে তাদ্দেশ দেখি যে রাজা তুমি সত্যবাদী মহাবল ধর্মবন্ত সর্বগুণনিধি তথাপি বনেতে বাস সত্যের কারণ বিধির নিয়ম নাহি খণ্ডে মহাজনের যখন যে ধাতা আনিকরয়ে এ সংযোগ ধর্ম বুঝি সাধুজন তাহা করে ভোগ বলে শক্ত হলে সত্য নাহিক জিবে বিধির নির্বন্ধ কর্ম না কর্মকভুনা গিবে বড় বড় মত্ত হস্তি পর্বতাকার পরাক্রমে দলিবারে পারয়ে সংসার তথাপির পশু হয়ে বস থাকে কিমতে খণ্ডিতে পারে তোমা লোকে ধন্য মহারাজ তুমি পাণ্ডুর নন্দন তোমার গুণেতে পূর্ণ হইল ত্রিভুবন এত বলি মুনিরাজ আশিস করিয়া আপন আশ্রম প্রতি গেলেন চলিয়া মহাভারতের কথা অমৃত লহরী কাশি কহে সুনিলে তরয়ে ভাব বাড়ি